চিরা, খই না চিরা, দুধ, গুড় এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ আর ব্রেকফাস্ট। এই যে মা এখানে সকাল সকাল চিরা, গুড় আর দুধ দিয়ে নবান্নের খাবার বানাচ্ছে। আর মাম্পি মাসি সকাল সকাল এসে সবজি ধুচ্ছে, কালকে সবজি কেটে গেছে, আজকে সবজি ধুতে বসেছে। আচ্ছা, ওই যে নারকেল কোড়ানো আছে, ওই নারকেল কোড়ানোটাও এর মধ্যে যাবে, মানে এই চিরা গুড়ের মধ্যে। কি গুড় গো এটা? আখের গুড়। গুড মর্নিং এভরিওয়ান অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। আজকে হচ্ছে 8 ডিসেম্বর, আমাদের বাড়িতে আজকে নবান্ন। আর সকাল সকাল আমি উঠেই চা নিয়ে হাজির হয়ে গেছি। আর এখন খাবো হচ্ছে চিড়ে চিড়ে গুড় আর দুধের একটা মিক্সচার, যেটা আমাদের আজকে সকালে খেতে হয় নবান্নতে। আর এটার পর আর কিছু খেতে পারবো না, তারপর খাবো একদম সেই রাতে। তো এখন রান্না হচ্ছে, প্রিপারেশন চলছে। কালকে রাতে মানে কালকে ছিল সঞ্জম, তো কালকে রাতেও আমরা ভাত খেয়েছি আর কলা ভাজা দিয়ে ডাল দিয়ে। আমাদের বাড়িতে কালকে নবান্ন অ্যান্ড আজকে সঞ্জম, তার জন্য এত কিছু এখানে তৈয়ারি চলছে। আর বাবা কতটি কুমড়ো কেটেছে। কুমড়ো, ওটা কি মূলো? এটা লাউ, ও চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, শাক, এখানে ফল, আর এতগুলো সবজি কাটা হবে। তুমি কাটতেই থাকো, সকাল বিকাল সবজি কাটো তুমি। রাতে হবে কলা ভাজা, তার জন্য এখানে কলা কাটা হয়েছে, আর কলা পাতায় খাওয়া হবে, তার জন্য এখানে কলা পাতা। সো এই সমস্ত রকমের সবজি কাটা হয়ে গেছে, আর ওই যে ফল, এগুলো দিয়ে কালকে হবে সবজি রান্না। অ্যান্ড এখন বাজে মোটামুটি 10টা 5 বাজে। আর আমাদের রাতের খাবার হচ্ছে এখানে, সেটা হচ্ছে কাঁচকলা ভাজা, এটা বোধহয় মটরের ডাল, আমি ঠিক জানি না, আর ভাত। এটা হচ্ছে আমাদের নবান্নের সঞ্জমের খাবার। আর এই কলা ভাজাটা আমার খুব ফেভারিট, আমার খুব ভালো লাগে। বছরে একদিনই খাই, যেটা হচ্ছে এই আজকের দিনে। এই হচ্ছে আমাদের রাতের ডিনার। কলা ভাজা, ভাত, লেবু আর ডাল। তো আজকে অনেক কিছু রান্না হবে, বাট আমাদের নবান্নটা একটু অন্য রকমের হয়। আমাদের সব ভেজ আইটেম রান্না হয়, কোনো ননভেজ হয় না। আর ভেজগুলো হয় একটু অন্যরকম টাইপের, যেটা বিকেলে হবে তখন আমি দেখাবো। আপাতত আমি এই চা খাই, দেন খাবো হচ্ছে ওই খাবারটা। এই চিড়েটার মধ্যে দেওয়া হয়েছে এই নারকেল কোড়া, আর দেওয়া হচ্ছে কলা। আর কিছু দেবে নাকি? দুধ হবে, গুড় দিয়েছি। আচ্ছা, দুধ দেওয়া হয়েছে, দুধ দেওয়া হবে আর গুড় দিয়েছে। আর এই যে মা এখন বানাচ্ছে, বানাও ভালো করে বানাবা মিক্সচার। আর এই যে সকাল বিকাল খালি সবজি নিয়ে বসে আছে। ও শাক হবে আজকে, শাক হবে। আর এই যে এতগুলো কি সব সবজি কেটে রেখেছে, এগুলো রান্না হবে। যতবার উঠে ততবার আমাকে সবজি কাটা, সবজি ধোয়া, এগুলা বললে জানো খালি। কেন বললি? তাই তো করছে, কালকে থেকে খালি সবজি কেটে যাচ্ছে, তো তাই বলবো। সবজি বালি হয়ে গেলাম। আচ্ছা, এইটা যাবে হচ্ছে কাকের কাছে, এটা কাক খাবে, তারপর আমরা খাবো। আমার মা মুখটা কেমন বানালো। তো কি ঠিকই তো বললাম, এটা কাক খাবে, তারপর আমরা খাবো। বাবা জল নিয়ে যাও, জল ছিটিয়ে দিতে হবে। কি বলবে? আজকে আমাদের নবান্ন, তুমি খাও। ওকে বাই। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ। এটা আমি এখন খাবো, তার জন্য এটাকে একটু সেট করি এখানে। আচ্ছা না, এটা জাস্ট ফাটাফাটি খেতে হয়, দারুণ লাগে আমার খেতে। বছরে একদিনই খাই, আর অনেকটি খাই পেট ভরে একদম। এই যে আমার মা ওভেনের উপর আলপনা দিয়েছে, আর এই যে এখানে কি আঁকছে, ওটা নিচে আঁকো, লক্ষ্মীর পা আঁকছে। বাহ কি সুন্দর। আঙুল কই? ওভেনে আলপনা দেওয়া হয়েছে, এবার বসবে রান্না। আর্টিস্ট এখানে
আর্ট করছে। ও হয়ে গেছে আঁকা, খুব সুন্দর হয়েছে, দারুণ, ফাটাফাটি। ওকে, তো এখন বাজে মোটামুটি 2টো, মানে 2টো বাজে না, 1:45, আর অলরেডি এখান থেকে অনেকটা সবজি দেখছি রান্না হয়ে গেছে। এখানে একটা কি হচ্ছে যেমন ও এটা চাটনি, তেঁতুল দেওয়া চাটনি, আর এটা হচ্ছে পায়েস। আর এখানে এখানে এই যে এই একটা সাদা সাদা দেখতে তরকারি হয়েছে, আর ভাত, এর মধ্যে কিছু আছে হয়তো, জানি না এটা কি, ডাল, ওকে ডাল। তো এগুলো এখন হয়ে গেছে, আর ওগুলো রান্না হবে, তারপর এগুলো খাওয়া হবে। আমাদের নবান্নের খাবারগুলো একটু অদ্ভুত টাইপের দেখতে হয়, এর মধ্যে কোনো রকম হলুদ থাকে না, লবণ থাকে না, সন্দক লবণে রান্না হয়। আর মশলা কি থাকে গো? ঘি দেওয়া থাকে, চাল বাটা আর জিরা বাটা, জিরে বাটা আর চাল বাটা, এই দিয়ে হয় রান্না। আর গোলমরিচের গুঁড়ো। আর সব রান্নার মধ্যে সবজি থাকে, চাটনির মধ্যে সবজি থাকে, তার মধ্যে তেঁতুল দেওয়া থাকে। আর ভাত বলছি, আর চাটনি পায়েসটা কিভাবে হয় জানো? দুধ ভাত। এখন পায়েসটা বদলে দিয়েছি, এখন পায়েসের স্টাইল আমরা নিজেরা বদলে দিয়েছি, দিয়ে নর্মাল পায়েস হয়েছে। আগে কিভাবে হতো? দুধ আর কলা আর ওই ভাত, নতুন চালের ভাত, দুধ আর কলা মিক্স করে ওটা পায়েস হতো। এখন সেটা চেঞ্জ করে নর্মাল পায়েস আমরা করে নিয়েছি। আর নতুন অ্যাড হচ্ছে এই যে আলু ভাজা হবে, এই আলু ভাজা, কপি আলুর তরকারি, এগুলো নতুন আমরা অ্যাড করেছি, এগুলো আগে হতো না। এই যে চাটনি, লোকে দেখে এটা বুঝবে না যেটা চাটনি হচ্ছে, বাট এটা পায়েস, সেটা দেখতে ভালো লাগছে। সকাল থেকে আমার রান্না করে যাচ্ছে, প্রথমবার, বছরে প্রথম দিন রান্না করছে। 2 বছর পর করলাম কি রে। তো এই চলছে আলু ভাজা, আর এখানে হবে হচ্ছে আলু আর ফুলকপির তরকারি। আলু ভাজার মধ্যে কি দেবে? পোস্ত, পোস্ত দিয়ে আলু ভাজা হবে। ইয়ে, পোস্ত। বাহ, বিশাল বড় শেফ হয়ে গেছে আমার মা, অনেক রান্না করেছে সকাল থেকে। শাক ভাজা, এটা আলু ভাজা, এটা হচ্ছে ডাল, ডালের মধ্যে কি আছে? বরবটি আর সবজি। তো মোটামুটি সব খাবার দাবার এখানে দেওয়া হয়ে গেছে, ভাত, ডাল, পায়েস, ফুলকপি, আলু, শাক, চাটনি, অ্যান্ড এগুলো এখন যাবে একটা ছাদে আর 2টো ঘাটে। আবার যাচ্ছে কাককে খেতে দিতে। এই হয়ে গেল খাওয়ার প্যাকিং, এবার এটা ডেলিভারি হবে। এটা হাতে করে নিয়ে যা। ওকে, তো এখন বাজে 4:08, আর খাবার দাবার সব পাঠানো হয়ে গেছে, কারণ এটা দিন থাকতে থাকতে খাবারগুলো দিতে হয়। তো খাবার পাঠানো হয়ে গেছে, আর বাবার ভাই গেছে খাবার দিতে, তো ওরা আসবে, তারপর একসাথে বসে সবাই মিলে খাবো আমরা। তো এই হচ্ছে আমার খাবার, এতগুলো খাবার আমাকে খেতে দিয়েছে মা, সব একসাথে। আর এখান থেকে একটু একটু করে তুলে, এই যে 5টা দিতে হবে মা, 3টে, যাই হোক, 1টা 2টো 3টে,
এবার এর মধ্যে একটুখানি শাক দেব, আবার উঠছেও না। তারপর আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা, ওটা পাই এসে মুখ খায় না, এই তরকারিগুলো খেয়ে বলো একটা, দুটো, তিনটে। তারপর কি দিতে হবে? ফুলকপি, আলু, এক, দুই, আসতে দেবো না, সুন্দর করে দাও, তিন, সুন্দর করে দিচ্ছি। চাটনি, এই যেটা হচ্ছে চাটনি, এর মধ্যে সবজি আছে আবার তেঁতুল আছে, টমেটো নেই। চাটনিটা কি ভালো হয়েছে? কে জানে, পূজা পায়েস হয়ে গেছে। ভাতটা হাতে মেখে নি। এবার হচ্ছে পায়েস, নলেন গুড়ের পায়েস। নলেন গুড়, 1 2 জল বাহ, হয়ে গেছে। হাত মোছার জায়গা হচ্ছে এটা আমার ভাত। অল্প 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 ওখানে হয়ে গেছে, কমপ্লিট। এবার আমি খাবো। টাটা, বাই বাই। সো এখন বাজে অলমোস্ট 4:45, আর জাস্ট আমি খেয়ে উঠলাম, মানে এটা লাঞ্চ হলো প্লাস ডিনার, মানে রাতে নাকি আর খেতে পারবো না জানি না, বাট খাবো অবভিয়াসলি, নাহলে আমার খিদে পেয়ে যাবে। তো এই ছিল আমার বাড়ির নবান্ন, মানে আমাদের বাড়িতে কীভাবে নবান্ন হয়, কী কী রান্না হয়, কী কী খাওয়ার হয়, আমি যতটা পারলাম দেখালাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকনটা কিন্তু দাবিয়ে দিও। আর ছবি দেখতে হলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রাম ফলো করে নিও, লিঙ্ক ডিসক্রিপশনে আছে। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।